ভারত ও ব্রিটেনের মধ্যে বৃহস্পতিবার বহু প্রতীক্ষিত মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এদিন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই চুক্তি স্বাক্ষর করেন। চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর দুই দেশের মধ্যে $34 বিলিয়ন বাণিজ্য বৃদ্ধি পাবে বলে মনে করছে আন্তর্জাতিক মহল। এর আওতায় ভারতে পাঠানো হুইস্কি থেকে শুরু করে ভারতীয় খাবার ও মশলা জাতীয় বিভিন্ন পণ্যের উপর শুল্ক কমানো হবে। বহুল প্রত্যাশিত মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরের আগে বৃহস্পতিবার ভোরে লন্ডনে পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই চুক্তিকে উভয় দেশ দ্বিপাক্ষিক সম্পর্কের এক মোড় পরিবর্তনের মুহূর্ত হিসেবে বর্ণনা করেছে। এক্সে এক পোস্টে মোদী বলেছেন, এই সফর আমাদের দেশের মধ্যে অর্থনৈতিক অংশীদারিত্বকে আরও এগিয়ে নিয়ে যাবে। আমাদের লক্ষ্য সমৃদ্ধি, প্রবৃদ্ধি ও কর্মসংস্থান বৃদ্ধির মাধ্যমে জনগণের কল্যাণ। বৈশ্বিক অগ্রগতির জন্য ভারত ব্রিটেনের দৃঢ় বন্ধুত্ব অপরিহার্য। ব্রিটেন সফরে গিয়ে রাজা তৃতীয় চার্লসের সঙ্গেও সাক্ষাৎ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উপহার হিসেবে তাকে একটি বিশেষ ধরনের গাছের চারাও দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। এক পেড় মা কে নাম কর্মসূচির আওতায় ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসকে উপহার হিসেবে সোনোমা ডাফ ট্রি দিয়েছেন প্রধানমন্ত্রী। গাছটিতে সুদৃশ্য সাদা ফুল হয়। কিন্তু এই বাণিজ্য চুক্তির ফলে ঠিক কী লাভ হবে ভারতের? মনে করা হচ্ছে এই চুক্তির ফলে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা বিশেষ সুবিধা পাবেন। কৃষক, মৎস্যজীবীরাও উপকার পাবেন। বহু বছর ধরেই মূলত তিনটি বিষয় নিয়ে দুই দেশের মধ্যে দর কষাকষি চলছিল। অ্যালকোহল ও মোটর গাড়ির উপর ভারতের আরোপিত আমদানি শুল্ক হ্রাস করা এবং কাজের উদ্দেশ্যে ভারত থেকে ব্রিটেন অভিমুখী কর্মপ্রার্থীদের উপর নিয়ন্ত্রণ আরোপ। অ্যালকোহল ও মোটর গাড়ির উপর আমদানি শুল্ক হ্রাসে নরম মনোভাব দেখালেও অভিবাসন ইস্যুতে ভারতের কঠোর হওয়ার সম্ভাবনা প্রথম থেকেই বেশি ছিল। ভারত ব্রিটেন মুক্ত বাণিজ্য চুক্তি দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কে এক নতুন দিগন্তের সূচনা করেছে। এতে রপ্তানি বাড়বে, কর্মসংস্থান তৈরি হবে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির পথ আরও প্রশস্ত হবে। যদিও অভিবাসন ও শ্রমবাজার সংক্রান্ত কিছু চ্যালেঞ্জ থেকে যাবে, তবুও এই চুক্তি উভয় দেশের জন্যই এক উইন উইন পরিস্থিতি তৈরি করতে পারে। বাপ্পি খান, SA টিভি ডিজিটাল।